For more updates, subscribe the YouTube channel and don't forget to press the bell icon. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কনক চৌধুরী। আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন আমার চ্যানেল 3M মিডিয়া দ্য ওয়ে অফ এন্টারটেনমেন্ট। দর্শক, আজকের আমার এই ভিডিওটিতে আমি আপনাদেরকে একদমই সরাসরি ধান কাটার দৃশ্য দেখাবো। এই ধরনের দৃশ্যগুলো কিন্তু সচরাচর শহরে দেখা যায় না, দেখা যায় গ্রামে। তো আমি চেষ্টা করেছি আপনাদের জন্য এই ধরনের একটি দৃশ্য তুলে ধরার আমার ক্যামেরাতে। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। না টেনে পুরোটা ভিডিও দেখার অনুরোধ রইল। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।